বিষধর সাপ খাওয়ার জন্য সবথেকে বিখ্যাত পাখির নাম হচ্ছে সেক্রেটারি বার্ড। আপনি হয়তো সেক্রেটারি বার্ড নামটি আজকে প্রথম শুনছেন। তো আজকের ভিডিওতে সেক্রেটারি বার্ড সম্পর্কে অবাক করা সব তথ্য নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। ইউরোপীয়রা 1800 দশকে এই পাখির নাম রাখে সেক্রেটারি বার্ড। এদের আবাসস্থল আফ্রিকা ও সাহারা মরুভূমির দক্ষিণে। সেক্রেটারি বার্ড তাদের বেশিরভাগ সময় মাটিতে কাটায় এবং মাটিতে হেঁটে শিকার করে। দিনে 32 কিলোমিটারেরও বেশি অঞ্চল ঘুরে শিকার করতে দেখা যায়। একজোড়া সেক্রেটারি বার্ডের নিজস্ব এলাকার আয়তন প্রায় 50 বর্গ কিলোমিটার। এরা জোড়ায় বা ছোট পারিবারিক দল বেঁধেও বসবাস করে। ছোট স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ, পাখি, পোকামাকড় শিকার করে খেয়ে থাকে। তবে খাদ্য তালিকার শীর্ষে রয়েছে বিষধর সাপ। সেক্রেটারি বার্ডের আয়ুকাল হয়ে থাকে 10 থেকে 15 বছর। তবে চিড়িয়াখানাতে 19 বছর পর্যন্ত বেঁচে থাকতে দেখা যায়। এদের উচ্চতা হয়ে থাকে 5 ফুট এবং সর্বোচ্চ ওজন হতে পারে 4 কেজি 300 গ্রাম। সেক্রেটারি বার্ডের মাথার পিছনে ঝুঁটি এবং চোখের চারপাশে লালচে আবরণ এদেরকে অসম্ভব সুন্দর করে তুলেছে। মরুভূমির উঁচু গাছ, বিশেষ করে মরুবাবলা গাছে এরা বাসা বাঁধে। এদের বাসার দৈর্ঘ্য হয় 8 ফুট। শুকনো ডাল, লাঠি, পাতা, ঘাস, পশম ইত্যাদি বাসা তৈরির মূল উপাদান। যখন পর্যাপ্ত খাবার পাওয়া যায় তখন এরা সঙ্গমে মিলিত হয় ও সর্বোচ্চ 3টি ডিম পাড়ে। 42 থেকে 46 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা বড় না হওয়া পর্যন্ত বাবা ও মা পাখি পালাক্রমে একজন প্রহরীর মতো বাচ্চা পাহারা দেয়, অন্যজন শিকার করে আনে। বাচ্চাগুলো দেখতে অনেকটা ঈগল পাখির বাচ্চার মতো। সেক্রেটারি বার্ডের বাচ্চা প্রায় 12 সপ্তাহ বয়সে বাসা থেকে নেমে আসে এবং বাবা মার সাথে শিকার শিখতে যায়। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।